नमस्कार, मैं जहांगीर आलम, आप देख रहे हैं गोल्ड फिल्म मिरर, हर पल आपके साथ। অনেকগুলো মোডস আছে, সব মোড সব পেশেন্টের ক্ষেত্রে লাগে না, বা এর ক্ষেত্রে ইউনিকনেস হচ্ছে মেইন মোড ইউজ হচ্ছে ভলিউম মোড। প্রেশার মোডটা কখনো ব্যবহার করতে হয়, কখনো ব্যবহার করতে হয় না। সুতরাং উনি যেটা করেছেন দ্য প্রেশার মোড, হি হ্যাজ মেড ইট, যখন প্রয়োজন হবে ইট উইল ইন্টিগ্রেট বাই দ্য বেলো, যখন প্রয়োজন হবে না ইট উইল নট কামিং। এটাতে অনেকটা কস্ট বেঁচেছে, কারণ আমি থাক থাক করে যখন একটা কম্পিউটারে ইয়ে সাজাবো, আমার প্রয়োজনীয় নেই জিনিসগুলোকেও আমি অব্লিগেটরি করে দিলাম, প্রাইসটা বেড়ে যায়। ওয়্যারাজ আমি যদি সেটাকে অপশনাল রাখি যে এটা ক্যান টেক ওভার ওয়েন ইউ নিড, বাট সবচেয়ে অচ্ছি বাত ইয়ে হ্যাঁ, জব কুছ ভি চকিং হতা হ্যায় কহিন কুছ ভি ফল্ট হতা হ্যায় সার্কিট মে, ও ডিটেক্ট কেসে হতা হ্যায় ও এক বার ইয়ে সারে ডেমোনস্ট্রেট কর লেঙ্গে। জেসে সাপোজ করো মে ইসকো দবা দেতা হুঁ, এন্ড দিস উইল নাও দব রহি হ্যায়, কোই প্রেশার প্রবলেম হো রহা হ্যায় ইয়া কহিন সে ডিসকানেক্ট হো গিয়া, ক্যোঁকি ইয়ে মেকানিক্যাল ইকুইপমেন্ট হ্যায়, কুছ ভি প্রবলেম হো সকতা হ্যায়, উসকা অলার্ম সাথ সাথ মে আ জানা চাহিয়ে। উসসে ফায়দা ইয়ে হতা হ্যায় কি ডক্টর ইয়া জো ভি স্টাফ হতা হ্যায় হেলথ কেয়ার, উনকো মালুম হো জাতা হ্যায় কুছ গলত হ্যায়, তো টেকনিক্যাল টিম ইমিডিয়েটলি আকে উসকো ঠিক কর সকতা হ্যায়, তো ইয়ে বাতা দেঙ্গে অলগ অলগ কহাঁ কহাঁ পে কেসে কেসে অলার্ম সিস্টেম লাগায়া হ্যায়। ওর সবসে অচ্ছি বাত ইয়ে হ্যায় কি ইসমে ইন্টেলিজেন্স হ্যায়, জব আদমি কশিয়াস নহীঁ হ্যায় পুরি তর সাঁস ভেন্টিলেটর কে থ্রু লে রা হ্যায়, বট বিচ মে রিভাইভ করার শুরু করতা হ্যায়, তিন বার সাঁস লিয়া চার বার আপনি আপ লেনা শুরু হওয়া, তো উস সময় ইয়ে সিস্টেম বহুত ইম্পর্টেন্ট হাতা হ্যায়, উসকো এক এক লিমিট সে জাদা চিজে নহি দি যায়। আগর ইনোনে সাইকেল মে ডালা হ্যায় 15 সাইকেল পার মিনিট হোনা চাহিয়ে, আর এক পেশেন্ট রিভাইভ হোকে 5 বার খুদ লে পা রা হ্যায়, তো রিমেনিং ওনলি 10 জো হোতে হ্যায় ওহি ইয়ে দে। फॉरेन कंट्री से मांगा जाता है, तो क्या लग रहा है मेक इन इंडिया सक्सेस ला रही है? मेरे हिसाब से क्योंकि ये नीड अराइज हुआ है और काफ़ी जगह एक्सपोर्ट पे बैन लग गया है, दूसरी गवर्नमेंट जो है एक्सपोर्ट पे बैन लगाया है कि कुछ भी एक्सपोर्ट नहीं कर सकते हो कोविड के टाइम में, उसने ये दिखाया है कि क्या क्या हमें ज़रूरत है जो बना सकते हैं, और वो उस हिसाब से देखा जाए मेक इन इंडिया बहुत बड़ा सक्सेस है। हम लोगों ने इंडिजिनाइजेशन किया है, जो जो चीज़ें समझी हैं हम अपने जो पहले सोचते थे उससे भी ज़्यादा आगे जाके ये सब कुछ बना पाए। वेंटिलेशन बनाने वाला जो कंपनियां थी, ये भी एक आरोप है कि वो लोग इतना दिन मोनोपोली चला रहे थे, क्या लग रहा है इसी तरह का इनोवेशन अब वो मोनोपोली बिजनेस को ख़त्म करेगा और इंडिया में वेंटिलेशन सिस्टम को ज़्यादा पॉपुलर बना देगा? जो हमने ये सिस्टम बनाया है अभी पहला सिस्टम है, और हम चाहते हैं इसमें और रिसर्च करते रहें कंटिन्यूसली और इंटरनेशनल लेवल तक पहुँच जाए, और अगर उस समय पहुँच गए जो शायद 2-3 महीना लगेगा हमें उस लेवल पे, तो फिर उस हिसाब से कह सकते हैं हम सेल्फ सफिशिएंट है, शायद इम्पोर्ट करने की ज़रूरत नहीं पड़ेगी। अभी जो बनाया है हमने ये मैकशिफ्ट जो हॉस्पिटल है, जगह जगह बिस्तर लगाए जा रहे हैं और वहाँ वेंटिलेटर्स नहीं है, उसके लिए बहुत सूटेबल है। यहाँ जैसे ट्रैवल कर रहे हैं बहुत सूटेबल है उसके लिए, या कोई भी इमरजेंसी सिचुएशन है तो ये लगाए, पर आप कहें कि सस्टेनेबल होना चाहिए बहुत लंबे टाइम के लिए, फिर शायद मैं रिकमेंड नहीं करूँगा इसको, बोलूँगा उसके साथ फिर टेक्निकल स्टाफ होना ज़रूरी है जो मेंटेन करते हैं। इसमें सारा इंटेलिजेंस नहीं डाला गया है, सारा डॉक्टर वाला नॉलेज नहीं डाला गया है, बट फ्यूचर में जो 2-3 महीने में अगर हम सारा वो नॉलेज डालेंगे, हम बोलेंगे कि इंटरनेशनल लेवल पे शायद कोई भी हमें इसके वेंटिलेटर की ज़रूरत नहीं है, हम इंडिया में सब कुछ ढंग से बना सकते हैं। हम 10% अपना वहाँ से रिमूव कर देंगे। देखिए आप रिमूव 10% का 10% वाला का समस्या आप लगा रहे हैं, ये बेबुनियादी समस्या है, वो मतलब नहीं पड़ा, वो सच्चा सुझाव सही है।
देंगे उनका बच्चा को हम पढ़ाएंगे। अच्छा इधर मैं इधर वाला क्या बोल रहे हैं सर, अप्रैल का बाद नहीं वो फुल लगेगा, कंटिन्यू लगेगा। वेस्ट बंगाल अच्छा अगर नहीं सकते तो आप क्या कर सकते ही बताइए। नहीं नहीं मेरा बात सुन लीजिए, हम लोग नहीं सकेंगे, हम नहीं कर पाएंगे, नहीं सोचना तो आपको है, फिर उसका बच्चा हम लोग सोचेंगे, फिर हम क्या कर पाएंगे। छोटा है हम आपसे, हाथ जोड़ रहे हैं, सुन तो ले, कुछ नहीं सुनेगा, हम लोग नहीं सकेंगे तो जान रहे की इस साल हम लोग का बच्चा का भविष्य नीचा है, बस जान लीजिए, बस इस साल बच्चा का भविष्य नीचा है, बस जान लीजिए। क्योंकि मेरा इतना यहाँ पे इतना लंबा प्रॉफिट नहीं है कि हम रिमूव कर दें। सर ठीक है आपका बोलना ठीक है, लेकिन हमारा भी कमाई रहेगा तभी नहीं दे पाएंगे सर। तो हम तो आपको टाइम दे रहे हैं, टाइम में नहीं आएगा सर, नहीं आएगा तो फिर क्या होगा। हाथ जोड़ रहे हैं, बाकी सर हम आपको टाइम दे सकते हैं, क्योंकि मेरा वेस्ट बंगाल बोर्ड ऑफ सेकेंडरी एजुकेशन के नॉर्म्स के हिसाब से, हमारे शिक्षा मंत्री का जो वर्ड है उनके हिसाब से जो उन्होंने कहा उस नॉर्म्स को मानते हुए हम लोग चल रहे हैं। आपको टाइम चाहिए, हम लोग टाइम देंगे, किंतु हम लोग फीस माफ नहीं करेंगे। हम तो फीस नहीं बढ़ाए, कोई फीस नहीं बढ़ाने दिया, नहीं बढ़ा सकते इतना आपका फीस हमारे से क्या बोला कि लेने बढ़ाने वाला बात है। पहले से हम लोग अपना पूरा फीस नहीं लगेगा, बाहर निकलिए। अच्छा हम लोग तो सिर्फ पेंशन चार्ज ले रहे हैं आपसे, कंप्यूटर चार्ज आपसे, ऑनलाइन क्लास डांस टीचर जो कोई अदर एक्टिविटी चार्ज, इलेक्ट्रिसिटी चार्ज सर जब इतना दे रहा था वो भी लीजिए, क्यों छोड़ रहे हैं इलेक्ट्रिसिटी भी लीजिए आप। अगर आप 3 महीना ही मेरा यहाँ बिल होता तो हम बहुत क्या बैठा क्या बैठा बताइए, इलेक्ट्रिसिटी सब ऊंचा तो सर का काम नहीं सकेंगे ना। ठीक है सर कोई बात नहीं, हम लोग भी नहीं सकेंगे, हम आपको जो इच्छा आप कीजिए। असल जो नया स्टूडेंट एक दिन भी क्लास नहीं किया, एक दिन भी क्लास नहीं किया, उससे हमको मतलब नहीं दे पाएंगे सर। हम मेरी बात सुनिए, हमारा व्हाट्सएप क्लास चल रहा है, हमारा ऑनलाइन क्लास चल रहा है। একটা কথা বলছি তোমরা সবাই সাবধানে থেকো, ভালোভাবে থেকো, আর যদি কোন রকম ভাবে কারো কোন রকম সিম্পটম দেখা যায় সর্দি কাশি বা শরীর, কোনো ভয় করার ব্যাপার নাই, তোমরা আমাদের ঘরের পরিবারের লোক, আমাদের খবর দেবে, আমরা উপযুক্ত ব্যবস্থা নেবো, মানে ব্যবস্থা নেবো মানে কি ট্রিটমেন্টটা করাবো। আচ্ছা তাপসবাবু, আজকে যে ব্লক প্রশাসন থেকে প্লাস আপনাদের পঞ্চায়েতের যৌথ উদ্যোগে যে সার্ভে করা হলো সেটা কিসের নিরিখে? এটা আমাদের রুটিন, এটা একটা রুটিন প্রোগ্রাম এটা, কারণ আমরা প্রতিনিয়ত এরকম করে মানে আমরা করি এটা। আমাদের ব্লক ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও স্যার তপন সরকার মহাশয়, আমাদের আইএস অফিসার একজন এসেছেন আমাদের ব্লকে, আমাদের বিআই স্যার এবং আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বার প্রত্যেকে মিলে একটা এলাকায় ভিজিট করলাম। কেননা এখন একটা COVID-19 মধ্যে দিয়ে আমরা চলছি, সেই COVID-19 খাদ্য সরবরাহে একটা বড় ভূমিকা আমাদের এলাকায়। আমাদের পাঁচখানা যেমন এমআর সব আছে, তার মধ্যে একটাতে ভিজিট করলাম আমরা, যেটা হচ্ছে মালা দত্ত, দেখলাম তিনি ঠিক মতন দিচ্ছে কিনা। আমরা প্রতিনিয়ত ফলো আপ করি, কিন্তু স্যাররা আজকে এসেছিলেন, তারা দেখলেন তার টোকেন দেওয়া হচ্ছে না কিনা বা ঠিক মতন রেশন সরবরাহ করা হচ্ছে কিনা, এটা দেখার পর পঞ্চায়েত অফিসে আসেন, পঞ্চায়েত অফিসের পঞ্চায়েত ব্যবস্থা দেখেন, আইএস অফিসার যিনি এসছেন উনি দেখেন। তারপরে আমরা যাই ঘিয়াডোবা নামু পাড়া, যে পাড়ায় আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সে পাড়ায় প্রত্যেক মানুষ কত মানুষ প্রত্যেকটা ঘর থেকে আমরা মানুষগুলোকে ডেকেছিলাম, ডেকে তাদেরকে স্যাররা জিজ্ঞেস করলেন যে তাদের বয়স কত, তারা ইঞ্জিনিয়ার এনআরজিএসের কাজ পাচ্ছেন কিনা, তারা রেশন ব্যবস্থার মধ্যে কোনো অসুবিধা আছে কিনা, তারা ঠিক মতন মাল সরবরাহ পাচ্ছে কিনা। এগুলো দেখার পর আমরা নীল লোহিতে যেখানে কোয়ারেন্টাইন সেন্টার আমাদের এবং জিতপুরে কোয়ারেন্টাইন সেন্টার দুটো সেন্টার ভিজিট করা হয়, সেগুলোকে স্যানিটাইজও হচ্ছিলো, প্রতিনিয়ত স্যানিটাইজ হয়, স্যানিটাইজ হয়ে তাদের সঙ্গে এবং সরাসরি কথা বলা হলো যারা আছে, যেমন মহারাষ্ট্র থেকে আছে, জয়পুর থেকে আছে, তারা ঠিক মতন খাবার পাচ্ছে কিনা, তাদের শারীরিক কোনো রকম সমস্যা আছে কিনা, সেই সমস্তগুলো ব্যাপারগুলো দেখা হলো দুই জায়গায়, জিতপুর আর আমাদের নীল রোহিতে। তারপরে আমাদের এনআরজিএসে এমজি এনআরজিএসের কাজ রামপুরের পুকুর, সেখানে যাওয়া হয়, সেখানে গিয়ে ফিল্ডে গিয়ে স্যাররা কাজ দেখেন এবং দেখে খুব খুশি হন। তারপরে যাই আমরা জিতপুরে মারান্ডি পাড়া, সেখানে আমরা মানুষদের পেনশন ফেনশন এগুলো নিয়ে এবং তাদের শারীরিক অবস্থা, রেশন সরবরাহ ঠিক মতো পাচ্ছেন কি না সেগুলো দেখি এবং তাদেরকে এবং বলি যে আমরা কোনো রকম সিমটম কোনো যদি আপনাদের অসুস্থতা হয় তাহলে আমরা সবসময় পঞ্চায়েতগতভাবে পাশে আছি, ব্লক অফিসের পাশে আছেন। এটাই হচ্ছে ব্যাপার, মেন উদ্দেশ্য আমাদের ছিল জয় বাংলা জয় জোহার স্কিমটা, যেটা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বারামনির বিধায়ক বিধানদার সর্বোপরি প্রচেষ্টা যেন আমাদের জিপি 100%, এটা আমরা চেষ্টা করছি 100% প্রত্যেকটা মানুষ যেন কেউ যেন বঞ্চিত না হয় এর থেকে,
কারণ এই স্কিম প্রত্যেকটা মানুষ হাজার টাকা করে পাবে, খুব ইমিডিয়েট পাবে, মানে আমরা খুব তাড়াতাড়ি এটা চালু করে দিচ্ছি, দিতে পারছি, তিন দিনের মধ্যে এন্ট্রি করে আমাদের এগুলো চালু করে দিচ্ছি। তো সুতরাং এই গভর্নমেন্টের যে মমতা বন্দ্যোপাধ্যায় দিদির যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো সম্পূর্ণরূপে যাতে ফিল আপ মানে কমপ্লিট করতে পারি আমরা, প্রত্যেকটা মানুষের কোনো মানুষ যেন এর থেকে বঞ্চিত না, সে প্রয়াস হিসেবে আজকে স্যার এসেছিলেন আমাদের সঙ্গে, যৌথভাবে আমরা ভিজিট করলাম। এবং এনজি এনার্জিসের কাজ যারা পরিযায়ী শ্রমিক এসেছে, কোয়ারেন্টাইনে আছে বা কোয়ারেন্টাইন থেকে বেরিয়েছে, এরকম কিছু লোক থাকলে বা যাদের কার্ড নেই জেনারেল পাবলিক, লকডাউনের জন্য আর্থিক অবস্থা খারাপ, তারা যাতে কাজ পায় সেই জন্য আমরা তখন ডাইরেক্ট ফিল্ডে গিয়ে এগুলো ভিজিট করলাম এবং এটা প্রতিনিয়ত চলবে এবং আমরা আশা করছি আরও কিছু ফর্ম আমরা পাবো হয়তো, এবং এটা আমাদের কন্টিনিউ প্রসেস হিসাবে আজকে একটা রুটিন। আইএস অফিসার আমাদের বিডিও স্যার তপন সরকার মহাশয়, আমাদের বিআই স্যার, আমরা উপপ্রধান ছিলেন, বন্দনা মণ্ডল, অমৃত মণ্ডল এবং আমাদের মেম্বাররা ছিলেন, সমস্ত মেম্বাররা সবাই মিলে আমরা আজকে আমাদের এলাকাটা একটুখানি যাচাই করে দেখলাম যে কী পরিস্থিতির মধ্যে আমাদের মানুষগুলো, এই গরিব মানুষগুলো, সাধারণ মানুষ সবাই কীরকমভাবে আছে। আচ্ছা মুখ্যমন্ত্রীর যে এই যে তপশিলি বন্ধু জয় জওয়ার প্রকল্প, এটা তো আপনার এলাকার মানুষের মধ্যে কীরকম সাড়া মিলছে? প্রচুর সাড়া মিলছে এটা, এটা আমাদের মোটামুটি আমরা এখন টোটাল 126 জনের মতন টোটাল আমরা ফিল আপ করে অলরেডি জমা করে দিয়েছি এবং আরও কিছু মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে। কেন আমরা জানি, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যেন কেউ যেন বঞ্চিত না হয়, যার ষাট ঊর্ধ্বে কোনো স্কিমের আত্মায় নেই তারা যেন বঞ্চিত না হয়। আমাদের প্রয়াসটা খালি এই জায়গায় যে এত ভালো স্কিম, যে স্কিমে একটা মানুষ স্বনির্ভর করা যায়, খালি মুখে না কাজে, কাজের ক্ষেত্রে, সেই জন্য আমরা ডাইরেক্ট ফিল্ডে গিয়ে প্রত্যেকটা মানুষের সঙ্গে সরাসরি কথা বলে এগুলোকে তুলে নেওয়ার চেষ্টা করছি। এরকম সালানপুর ব্লকে অন্যান্য জায়গায় দেখেছি 100 দিনের কাজের সম্পর্কে নানান সমস্যা, তো আপনার এলাকাতে কিরকম ভাবে কাজ চলছে? আমাদের এলাকায় কোনো সমস্যা নেই, আমাদের এখানে হিউজ লেবার, আমাদের সালানপুর ব্লকে না, আমাদের ডিস্ট্রিক্টে আমাদের একটা হিউজ লেবারের একটা ম্যান্ডেজ থাকে, আমাদের এলাকা থেকে কাজ উঠে আসে। আমাদের পুকুরে কাজ চলছে, 6টা স্কিমের কাজ চলছে এবং আমি চাই আমরা আরও স্কিম আমাদের ধরা হয়েছে, প্রতিনিয়ত আমরা কাজ দেবো প্রত্যেকটা মানুষকে, এটা আমি কথা দিয়েছি এবং আমাদের ব্লক প্রশাসন সবাই আমরা একান্তভাবে চেষ্টা করছি প্রত্যেকটা মানুষ যেন 100 দিন করে কাজটা করতে পারে। যারা পরিযায়ী শ্রমিক এসেছিলেন দেখলাম যে আপনারা জব কার্ড দিয়েছেন, তারা কি এখন কাজে নেমেছে অলরেডি? কাজে এই স্কিমের থেকে নতুন স্কিম যেটা কার্ড করে দেওয়ার পর নতুন স্কিমের থেকে এটা চালু হয়ে যাবে, এদের কার্ড ইনক্লুড করে নাম নথিভুক্ত করে দেওয়া হয়েছে। আচ্ছা ওনারা কি সামাজিক দূরত্ব এবং আপনারা পঞ্চায়েতের তরফ থেকে যে মাস্ক স্যানিটাইজার এসব আপনারা দিয়েছেন? মেনটেন করে চলছে এখনো, আপাতত যারা মাস্ক পায়নি তারা মুখে নানা রকমভাবে কাপড় দিয়ে ঢেকে বা যে করে হোক করছে, আমরা যেগুলো বাকি আছে কিছু দিয়েছি আমরা, আর যেগুলো বাকি আছে সেগুলো খুব তাড়াতাড়ির মধ্যে আমরা সবাইকে স্যানিটাইজ তো অলরেডি হচ্ছে। আমাদের টেন্ট খাটানো যেটা এনার্জিসের নিয়ম, টেন্ট কাটিয়ে জল রাখা, ওয়াটার ক্যারিয়ারকে ই করা, মেডিসিন দেওয়া, ফার্স্ট এড বক্স রাখা, সব কিছু টোটাল জিনিস মেনটেন করে আমরা গভর্নমেন্টের গাইডলাইন মেনটেন করে আমরা করছি। আপনাদের পঞ্চায়েতে যে দুটো কোয়ারেন্টাইন জোন আছে, এই দুটোতে দুটো জনে আপনাদের মানে স্যানিটাইজার প্রতিনিয়ত হয়? প্রতিনিয়ত স্যানিটাইজার হয় এবং সামনাসামনি ঘর বার যেগুলো আছে সেগুলোকে আমরা স্যানিটাইজ করে দিচ্ছি এবং যেটা আমাদের COVID-19 পজিটিভ হয়েছে যেরকম অরবিন্দ নগরে, তাদের ঘরে গিয়েও আমরা ঘরের ভেতরে ঢুকে বাইরে বড় মেশিন দিয়ে করেছি আউটসাইড, ইনসাইডে আমরা নিজে পঞ্চায়েতগতভাবে নিজে লোক ঠিক করে আমরা এটা করেছি। আরেকটা কথা বলে দিই, আমাদের যে জয় বাংলা জয় জোহার স্কিম, আমরা এখন আঙ্গনবাড়ির কর্মীদেরও লাগিয়েছি, তারাও ভিজিট করবে বাড়িতে, আপনারা তাদের সঙ্গে সহযোগিতা করবেন, কিন্তু আমি আঙ্গনবাড়ির যারা আছে তাদেরকে গাইডলাইনটা বলে দেবো একটু যে ওনাদের 60 বছরের ঊর্ধ্বেই হতে হবে আর যেন কোনো স্কিমের আয়ত্তভুক্ত সে না থাকে বা কোনো পেনশন না পায়, সেরকম মানুষকে এই আয়ত্তভুক্ত করা যাবে। ধন্যবাদ আপনাকে। भुइया समाज उत्थान समिति जब से लॉकडाउन हुआ है तब से जरूरतमंदों के साथ खड़ा है। इस कोरोना वायरस में विशेष करके बूढ़े और बच्चों को सतर्कता की जरूरत है और उनको जागरूकता की जरूरत है, ठीक उसी को तत्वाधान पर रखते हुए भुइया समाज उत्थान समिति आज बच्चों और बूढ़ों के साथ जाकर के बच्चों में अवेयरनेस फैलाया और सभी बच्चों को चॉकलेट, बिस्किट पैकेट, मास्क, सैनिटाइजर दे करके उनको जागरूक किया गया ताकि आने वाला समय में हमारे बच्चे जागरूक रहेंगे और इस कोरोना महामारी के युद्ध में हम लोग अच्छे ढंग से विजय प्राप्त करेंगे। धन्यवाद। আমরা
धन्यवाद देते हैं अपना काउंसलर को कि जब से लॉकडाउन हुआ है तब से सब्जी हम लोगों को देते आ रहा है, जगह जगह पे दे रहा है, इसलिए धन्यवाद देते हैं। मिल रहा है, ये दे रहे हैं हम लोग को MLA और काउंसलर राजू का, हम लोग को सिर्फ सब्जी दे रहे हैं और पूरा ई बस्ती में दे। कितना नंबर वार्ड का काउंसलर दे रहा है? दो नंबर, 102। अच्छा, क्या क्या मिल रहा है आप लोग को? हम लोग को मिल रहा है आलू, पटल। कब से मिल रहा है सब्जी वगैरह? जब से लॉकडाउन हुआ है तब से हम लोग को मिल रहा है। इससे पहले चावल राशन वगैरह? हाँ, सब चावल भी मिला, आलू भी मिला। चावल 3 किलो करके, आलू 2 किलो करके। माने COVID-19 कोरोना ভাইরাসের যে আক্রমণ সারা বিশ্ব জুড়ে এবং পশ্চিমবঙ্গে আমাদের এখানেও যে কোভিড যে আক্রান্ত যে লকডাউন ঘোষণা করেছে সারা দেশে যে লকডাউন চলছে এই সময় দুস্থ মানুষ গরিব মানুষ দুস্থ বলা পরিস্থিতির যারা শিকার হয়েছে যারা গরিব মানুষ আছে যারা তাদের খাওয়া দাওয়া তাদের আনাজ চাল ডাল সবজির যেটুকু সমস্যা হয়েছে সেটা আমাদের 102 নম্বর ওয়ার্ড আমাদের যে তৃণমূল কংগ্রেস আছে সেই তৃণমূল কংগ্রেস 102 নম্বর ওয়ার্ড আমাদের যে কাউন্সিলর আছে রাজু কর্মকারের উদ্যোগে এবং আমাদের যে MLA আছে কুলটির বিধায়ক আমাদের সকলের নেতা উজ্জ্বল চ্যাটার্জি আমাদের ব্লক প্রেসিডেন্ট মহেশ্বর মুখার্জির যে সহযোগিতা এবং আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট পিপলি ঘোষ আছে তার যে সহযোগিতা এবং আমাদের ওয়ার্ডের যে মহিলা টিম আছে তাদের সমস্ত যুব ছাত্র সবারই সহযোগিতায় আমরা লাগাতার আজকে এই আমার ওয়ার্ডে আজ কন্টিনিউ প্রতিদিনই আমাদের বিভিন্ন যে ওয়ার্ডে যতগুলো বুথ আছে সেই বুথ ধরে ধরে আমাদের এই যারা পরিস্থিতির শিকার হয়েছে সেই সমস্ত মানুষদের আমরা সাহায্য করছি। আজকে আমরা এসেছি কেন্দ্রলি ধাওড়াতে, এই কেন্দ্রলি ধাওড়াতে আমরা আজকে আমাদের কাউন্সিলরের উদ্যোগে MLA সাহেব এখানে উপস্থিত ছিলেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট মহেশ্বর মুখার্জি উপস্থিত ছিলেন, মহিলা টিম মমিতা সেন গুপ্ত যে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন ব্লকের কিছু ঘোষ ওয়ার্ড প্রেসিডেন্ট এবং যুব নেতারা এখানে তারা সবাই ছিলেন। সবাই মিলে আমরা এই কাজটা আজকে এখানে প্রায় 70 জন 80 জন মানুষকে আমরা আজকে আনাজ সবজি ডিম এই সকল ডিম কুমড়ো আনাজ সমস্ত কিছু তুলে দিলাম এবং আগামী দিনেও আমাদের আরও ওয়ার্ড জুড়ে প্রোগ্রাম আছে এবং আগামী দিনেও আমরা মানুষের পাশে মমতা ব্যানার্জির শিক্ষা নিয়ে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করছি এবং মানুষের পাশে দিদি যেমন চিরকাল দাঁড়িয়েছে গরিব মানুষের সেবা করার জন্য আমরাও আছি। আমাদের 102 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস জেগে আছে, কাউন্সিলরের নেতৃত্বে আমরা আছি, খুব ভালো কাজ হচ্ছে আমাদের এবং আমরা এরকমভাবে আগামী দিনে কাজ করে যাব এলাকার মানুষের সহযোগিতা। আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল উদ্দিন। পার্টির কোন ফর্মে রয়েছেন আপনি এখন? সিআইটিউর আমাদের জেলা সম্পাদক মন্ডলী সদস্য। আজকে আপনাদের যে আজ ডেপুটেশন সেটা কেন হলো? আজকে আমাদের ডেপুটেশনটা হচ্ছে সারা ভারত যে ক্ষেত মজুর ইউনিয়ন আর সিআইটিউ যৌথভাবে আমাদের বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে গোটা রাজ্য ভিত্তিক এই ডেপুটেশনটা হচ্ছে। এই ডেপুটেশনের যেটা মূল আমাদের দাবি সেটা হচ্ছে যে এই যে ক্ষেত মজুর এই লকডাউন পিরিয়ডে তাদের কোনো কাজ নাই আর এই ক্ষেত মজুরদের ধান কাটার সঙ্গে যুক্ত করে তাদের বছরে 200 দিন কাজ এবং কমপক্ষে 300 টাকা মজুরি এটা দেওয়ার দাবিতে আমাদের একটা ডেপুটেশন। আর গরিব যে নিম্নমধ্যবিত্ত মানুষ এই সময়ে খুব অসহায় অবস্থা আছে। লকডাউন পিরিয়ডে আমরা বলেছি যে তাদের প্রতি মাসে 7,500 টাকা করে দিতে হবে, এটা আমাদের একটা দাবির মধ্যে আছে। তারপর আমাদের যারা বলেছি যে যারা আয়কর দেন তাদেরকে বাদ দিয়ে প্রতি পরিবারে প্রত্যেক সদস্য পিছু 10 কেজি করে চাল প্রতি মাসে দিতে হবে, এটা আমাদের একটা দাবি। পরিযায়ী শ্রমিক যারা ধরুন বিভিন্ন রাজ্যে কাজ করছে আমাদের দেশের মধ্যে আমাদের রাজ্য থেকে অন্যান্য রাজ্যে যারা কাজ করছে তাদের তারা ফিরে আসছে, এই পরিযায়ী শ্রমিকদের 100 দিনের কাজের সঙ্গে যুক্ত করা এবং তাদের স্বাস্থ্য পরীক্ষা করে যে আমাদের নিয়মকানুন যা আছে সরকারিভাবে সেই সমস্ত নিয়মকানুন প্রয়োগ করে তাদের স্বাস্থ্য পরীক্ষা করে তাদের বাড়িতে ফেরাতে হবে এবং তাদেরকে বাড়িতে ফিরিয়ে 100 দিনের কাজের সঙ্গে যুক্ত করতে হবে, এটা আমাদের একটা দাবি।
আর রিসেন্ট যে এই যে ঘূর্ণিঝড় বা আমাদের প্রচণ্ড বৃষ্টিতে ব্যাপক অংশে ধানের ক্ষতি হয়ে যায়, চাষিদের চরম ক্ষতি। এখন এই ক্ষতির জন্য কিছু ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে, এটা আমাদের একটা দাবি। এবং ক্ষতিপূরণের দরখাস্তর জন্য একটা নির্দিষ্ট নোটিশ জারি করে টাইম দিতে হবে, সময় দিতে হবে, যে সময়ের মধ্যে যাতে সবাই দরখাস্তটা করতে পারে। এই হচ্ছে আমাদের দাবি, এই দাবিতে আমরা এখানে ডেকোরেশনটা করলাম।